গানের রতন হার, তাই কি বিনায় লাগালি যতনে নূতনতা, গলায় পরাবি গানের রতন হার। কানন পড়েছে শ্যামল দুকুল আমের শাখাতে, নূতন মুকুল নবীনের মায়া, করিল আকুল হিয়া তোমার, তাই কি বিনায় লাগালি যতনে নূতনতা, গলায় পরাবি গানের রতন হার। কথা তোমার কোনো দিনও আর হয়নি বলা, নাহি জানি তারে বলিবারে করে উতলা, তাই বলিবারে করে উতলা। যে কথা তোমার কোনো দিনও আর হয়নি বলা, নাহি জানি কারে বলিবারে করে উতলা, তাই বলিবারে করে উতলা। দক্ষিণ পবনে বিহ্বলা ধরা, দক্ষিণ পবনে বিহ্বলা ধরা, কাকলি কুজনে হয়েছে মুখরা, আজি নিখিলের বাণী মন্দির খুলেছে দ্বার, আজি নিখিলের বাণী মন্দির খুলেছে দ্বার, বিনায় লাগালি যতনে নূতনতা, গলায় পরাবি গানের রতন হার। নমস্কার, আজ 13ই ফেব্রুয়ারি, ঠিক কাল সকালে উঠেই আমরা মা সরস্বতীর পূজা করব। মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, হ্যাঁ হে পলাশ প্রিয়া, হে মা সরস্বতী ভারতী, অধো যেটা বলেছিলেন আর কি, যে বধ করো না, বধ করো না মানে সৃষ্টিকে নষ্ট করো না আর কি, একদম বলেছিল। চল সুব্রতদার কথাগুলো শোনার পর আমি নতুন করে চালিয়ে নেব অনুষ্ঠান, আমার যেন বাঁধছে, এত ভালো কথা। না সেটা তো হই, কিন্তু সুব্রতদাকে আমি একটা জিনিস বলছি আর কি, যে সুব্রতদা তো সরস্বতী তো সেই মানে অতীত যুগ থেকে আসলেন, একটু এবার আমাদের স্টুডিওতে নামুন, আমার পাশে আছেন মনীষা, মনীষার কথা বলতে। নামের অর্থ হচ্ছে মানে মনীষা মানে হচ্ছে যে বিদ্যা বা ট্যালেন্ট, তার স্ত্রীলিঙ্গ অর্থাৎ সরস্বতী। তো যাই হোক, আপনার পাশেই তো জ্যান্ত সরস্বতী রয়ে গিয়েছে। সরস্বতী মানে যেমন আমরা বললাম প্রবাহমান, প্রবাহমান প্রবাহ, কিন্তু সরস্বতী হচ্ছে এখন ওর খোঁজাকে আমি আরেকটু ইন্টেন্সিফাই করি এই গানটার মাধ্যমে। ওই আমার জেঠুর লেখা একটা গান, সিনেমাটা হচ্ছে শেষ পর্যন্ত, খুব বিখ্যাত গান,
মানে এই সিনেমার ডিরেক্টর এই ডিরেক্টর প্রোডিউসার নাকি বলেছিলেন যে আমার তো আগের অনেকগুলো সিনেমা ফ্লপ করেছে, দাদা এমন কিছু গান লিখিয়ে দিন যাতে সিনেমাটা হিট করে। অনেকবার বলেছি আবার বলছি, গৌরীপ্রসন্ন মজুমদারের ভাতুষপুত্র, তার পাশেই রয়েছেন বাণী কুমারের ভাতুষপুত্র। স্টুডিও আজ তারকা খচিত। আমার মনে মনিষ এই গানটা হলে বোধহয় তোমার খোঁজার পালা সাঙ্গ হবে, সেই এক প্রার্থনাই করি ঈশ্বরের কাছে। কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। মনে হয় তবু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে, মোর ফাগুনের ছবি দিয়াকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। ভাবে মাধবী সুরভিতার বিলায়ে, মধু পেরো সুরে সুরে মিলায়ে, ভাবে মাধবী সুরভিতার বিলায়ে, ভাবে মধু পেরো সুরে সুরে মিলায়ে, তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, চোখে মোর ফাগুনের ছবি দিয়াকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। অপূর্ব অপূর্ব। যদি আমার এই গানের মাধ্যমে দূরে থাকাটা দূর হয় তাহলে আমার চেয়ে বা সুব্রত দার থেকে বা বাকিদের থেকে কম কেউ কম খুশি হবে না। এমন গান শুনলে দূরে থাকা যায় না দাদা। আচ্ছা সুমিতা দি, এইরকম একটা জায়গায় যখন সরস্বতী পুজোর আড্ডা,